মাত্র 10 মিনিটে এই শীতে নতুন স্টাইলে ভাপা পিঠা তৈরি করার জন্য হাফ কাপ শুকনো অথবা ভেজা চালের গুঁড়ো, হাফ কাপ সুজি, হাফ কাপ টক দই, পরিমাণ মতো দুধ অথবা জল দিয়ে পিঠার ব্যাটার তৈরি করে এটাকে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। 5 মিনিট পর স্বাদ মতো নুন, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। স্টিলের বাটিতে তেল ব্রাশ করে পিঠার ব্যাটার দিয়ে দেবো। আগে থেকে গুড় আর নারকেল জাল করে নারকেলের এই পুর তৈরি করে লাড্ডুর মতো তৈরি করে নেব। তারপর বাটির মাঝখানে লাড্ডুটা দিয়ে চারপাশে টুটি ফুটি দিয়ে দেবো। আগে থেকে কড়াইতে জল গরম করতে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার বাটিগুলো দিয়ে এটাকে 10 মিনিট ভাপিয়ে নেব। 10 মিনিট পর এটা টুথপিক দিয়ে চেক করে নেব। পিঠাগুলো হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করে বাটি থেকে ছাড়িয়ে নেব। মাত্র 10 মিনিটে এই শীতে নতুন স্টাইলে নরম তুলতুলে ভাপা পিঠা তৈরি করে নিলাম।